মা তুমি আমার পাশে হও না তোমাকে করুণা করার মতো ক্ষমতা আমার নেই মা তুমি চিৎকার করলেও সেই চিৎকার আমি শুনব না আমি রক্ত দিতে পারবো না আজ আমার চিৎকার তুই শুনবি না কিন্তু একদিন আমাকে মা ডাকার জন্য তোর কথা আমি ঠিকই শুনেছিলাম সেই তুই এত বড় বেঈমান হতে পারবি আমি ভাবতেও পারিনি ভাবতেও পারিনি আপনি এখন তো বুঝতে পারছেন ডাস্টবিনে যাকে একদিন নিজের মা ফেলে গিয়েছিল সেই ব্যাটসম্যান কি করে মায়ের মর্যাদা দিতে শিখবে যে জ্ঞান হবার পর নিজের মাকে কোনোদিন মা বলে ডাকেনি সেই ব্যাটসম্যান কি করে মা ডাকে সম্মান দেবে আসলে আসলে ও চাই যায় মারা যাক তাহলে সমস্ত সম্পত্তি ওর হয়ে যাবে রক্ত পাওয়া গেছে রক্ত পাওয়া গেছে রক্ত পাওয়া গেছে দেখ বেঈমান দেখ তুই যার বুক খালি করে দিতে চেয়েছিলি ওই খোদা সেই বুক খালি হতে দিল না যা তুই আমার সামনে থেকে চলে যা চলে যা বলছি তুমি আমাকে ক্ষমা করে দাও মা তোমাকে কেন দুঃখ দিয়েছি ওই কথা ছাড়া আর কেউ জানে না মা কেউ জানে না আবার ঘরে এসে নাটক করছিস নাটক ওরে বেঈমান তোর মতো ব্যাটসম্যানের সৌভাগ্য যে আমাকে তুই মা ডাকতে পেরেছিলি আমার ছেলে মরেনি আমার ছেলে বেঁচে গেছে আরে ওই কুসন্তান রাস্তা থেকে তুলে এনে আমার বুকে ঠাই দিয়েছিলাম বস্তির থেকে তুলে এনে প্রাচাচের উপরে তুলেছিলাম আজ থেকে আমি আবার তোকে কপালের মতো বের করে দিব ডাস্টবিনের সন্তান তুই ডাস্টবিনে চলে যাবি বেরিয়ে যা বেরিয়ে যা কুসন্তান বেরিয়ে যা বেরিয়ে যা বলো এটা কোন সিনেমার কোন নায়কের অভিনয় হ্যাঁ আমি অভিনয় করেছি তবে সিনেমার নায়কের অভিনয় নয় আমি বাস্তব অভিনয় করেছি বাস্তব তোমার জীবনে এমন কি কারণ আছে যার জন্য যে মা তোমার জীবনে মায়ের অভাব পূরণ করেছিল যে সন্তান মনে করে তোমাকে বুকের মাঝে জড়িয়ে নিয়েছিল সেই মায়ের বুকটা শূন্য করে দিতে চেয়েছিলে মা মনে করেছিল সবাই মনে করেছিল আমার রক্ত হলেই জয় প্রাণে বেঁচে যেত মিথ্যে জয়কে আমার রক্ত বাঁচাতে পারত না আমার রক্ত জয়ের কোনো কাজেই লাগতো না শুধু শুধু মা আমার জন্য এখন যে কষ্ট পেয়েছে তার চেয়ে অনেক বেশি কষ্ট পেত জয় মায়ের নিজের সন্তান তাই নিজের সন্তানের জন্য মার কষ্ট তো লাগবেই কিন্তু মাকে আমার জন্য আমি কাঁদাতে চাই না জানো কাজল যেদিন জয় মাকে মা ডাকার অধিকার দিয়েছিল সেদিন জয় মায়ের পায়ে স্পর্শ করিয়ে প্রতিজ্ঞা করিয়েছিল আমার কারণে মা যেন কখনো চোখের পানি না ফেলে বিশ্বাস করো কাজল সেই প্রতিজ্ঞা পালন করতে গিয়ে আমি মায়ের চোখে বেঈমান হয়েছি মনার কাছে স্বার্থপর সেজেছি জয়ের কাছে অকৃতজ্ঞ ছোট ভাই বলে প্রমাণিত হব কিন্তু কেন রক্ত দিলে না সেই কথা তো বলবে তুমি সহ্য করতে পারবে না তোমার স্বপ্ন মিথ্যে হয়ে যাবে আমাকে বলতেই হবে একটা শর্তে বলতে পারি আমার মাথায় হাত রেখে বলো তুমি সত্যটা মাকে বলবে না কথা দিলাম আমার ক্যান্সার আমি বেঈমান আমি স্বার্থপর আমি বিশ্বাসঘাতক বাবু তাকে বলে আমার জীবনটা আমার বন্ধুর বুকে ভিতর দিয়ে দাও
আমি আমার বন্ধুকে মরতে দেব না। রাজ, তুই আমাকে এত বেশি ভালোবাসিস বন্ধ, এত বেশি ভালোবাসিস তুই আমাকে। তুমি যে আমার বন্ধু, আমার না মাটি ব্যাংকে টাকা আছে, আমি নিয়ে আসি। বাবু বাবু, আর অভিমান নয়, তোকে বাঁচানোর জন্য 20 বছর পর আমি একজনের সামনে যাব, প্রয়োজনে হাত জোর করে তোর জন্য টাকা ভিক্ষে চাইব। বাবা বাবা, তুমি আমার কথা শোনো বাবা। না না না, কোনো কথাই আর শুনবো না, আমি কোনো কথাই আর শুনবো না, আমি তোকে বাঁচাতে চাই, আমি তোকে বাঁচাতে চাই বাবা। বাবা, বাবু আমার দোহাই লাগে, তোমার শর্তটা তুমি তুলে নাও, বড় মার ভুলটা ভাঙা উচিত। কাজল কাজল, তুমি বুঝতে পারছো না, মাকে আমি কাঁদাতে চাই না, আমার জন্য মাকে কষ্ট দিতে চাই না। বাবু, ওর মতো ব্যাডসান বেইমানের শাস্তি শুধু তাড়িয়ে দেওয়া নয়, ওকে পুলিশে দেওয়া উচিত। আমিও তাই মনে করি, আপনি শুধু বলুন, আমি ওকে গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিই। নাজমা, তুমি এতটা বছর পর তুমি, আমি তোমার কাছে আমার অধিকার প্রতিষ্ঠা করার জন্য আসিনি নাজমা, আমি আমার সন্তানের জীবন বাঁচানোর জন্য তোমার কাছে দয়া ভিক্ষে চাইতে এসেছি। বিজয় বলো, আমার বিজয় কোথায় বলো, আমার বিজয়। তোমার বিজয়কে আমি আজ 20 বছরেও খুঁজে পাইনি, আমি আমার কুড়িয়ে পাওয়া বাবুর জীবন বাঁচানোর জন্য তোমার কাছে ছুটে এসেছি। আজ তো তোমার অনেক টাকা, আমার বাবুকে তুমি বাঁচাও, আমার বাবুকে তুমি বাঁচাও। 20 বছর পর স্বামীর অধিকার না নিয়ে এমন একজনের জীবন বাঁচানোর জন্য তুমি আমার কাছে ছুটে এসেছো, যে তোমার আরেক সন্তানের মৃত্যু কামনা করেছিল। মিথ্যে কথা, বাবু জয় ভাইয়ের মৃত্যু কামনা করেনি, বাবু শরীরে ক্যান্সার। ক্যান্সার? জয় ভাইয়া বাবুকে আপনারই সামনে প্রতিজ্ঞা করিয়েছিল আপনাকে যেন দুঃখ না দেয়, কষ্ট না দেয়, ওর বিশ্বাস ছিল আপনি বাবুকে নিজের সন্তান মনে করেছিলেন, তাই প্রতিজ্ঞা রক্ষা করার জন্য বাবু আপনাকে জানতে দিতে চায়নি। বাবু নির্দোষ, নিষ্পাপ আসামি বড় মা, বাবুর বাধা না মেনে আমি আপনার কাছে ছুটে এসেছি, আমার বাবুকে বাঁচান বড় মা, আমার বাবুকে বাঁচান। আমিও হাত জোর করে তোমার দয়া ভিক্ষে চাইছি, তোমার বিজয় মনে করে ওর জীবনটা তুমি বাঁচাও, জীবনটা বাঁচাও।